ছেলে মেয়ে ইয়ে করতে হলে ব্লাড টেস্ট করতে হয়। থাকলেও নেই আমরা যেটা জানি। বের করেন, আসো দেখি। ও বলবে যে কাকু আপনি এতক্ষণ বিলাই কসলাইছেন, সুতরাং পাখি তো দাঁড়ান দেখি। আসো কাকু। ওয়ালাইকুম আসসালাম। পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। ওপরটা খুলে দেন, খুলে দেন। কি অবস্থা? না কোনো ডেভেলপ নেই, কৃষকের এখনো ডেভেলপ হয়নি। প্রস্তাব করছে না ওই যেন অল্প বারবার যে বসে থেকে কষ্ট বুঝি তো কষ্ট হচ্ছে। বুঝছি। হ্যাঁ কিন্তু হচ্ছে না এখনো, খাওয়া দাওয়া মানে হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই যে আপনার কাছে সিরিজ আছে না, ওই সিরিজে একটু পানি খাইয়ে দেবেন তো। পানি খায় না? আসো পানি ওই যে ইদানি পানি আসো আসো। পাখি পাকা পেঁপে খায়। না না তুমি যাইতে পারবে না, যাওয়ার জায়গা নাই এখানে। আসো আসো বসো। বুঝছি বুঝছি, তুমি উঠতে পারো। আসে পড়ো। হ্যাঁ আপনার কাছেই গেছে এখন। হ্যাঁ ওর একটু আদর করেন, কিছুক্ষণ পরে নেই, একটু আদর করেন। হ্যাঁ আমার ট্রিটমেন্ট শুরু করে দিন। আচ্ছা আর একটা জিনিস দেখালাম কালকে, ওর একটা পায়ে সামনের পায়ে ডান দিকে ফোলা মতন মনে দোকান স্যালাইন আস্তে আস্তে মিলে যাবে, অসুবিধা নেই। স্যালাইন দেওয়া হয়েছে না, স্যালাইনটা মিলাইতে তো সময় লাগে। মানে ব্যাগ মতো ফুলে আছে। হ্যাঁ আস্তে আস্তে চলে যাবে। বডিটা অনেক কাঁপে। কাঁপে? হ্যাঁ আমি একটু বাথরুম থেকে আসি। কি কথা বলে ও? তারপরে আমি হচ্ছে গিয়ে হাই, তারপর হ্যালো, তারপর কেউ যদি খাবার খায় বলে পেটকু পেটকু। পেটকু? হ্যাঁ পেটকু বলে। পেটকু? পেটকু যে খাবার খায় না পেটুক, ও আমাকে দেখলে বা কাউকে দেখলে বলে পেটকু পেটকু। তারপর আই লাভ ইউ বলে। তারপর আমার নাম হচ্ছে শীতল, বলে শীতল কি করো কি করো। কই বলো তো দেখি কাকু। হ্যাঁ কথাও বলে না এখন, শিখর কথা বলে অনেক বেশি। তুমি কথা না বললে কেমনে হবে? তাহলে তো তুমি পেটুক বোঝা যাবে। তারপর আমাদের একটা র‍্যাবিট আছে জেরু আর জেলো, ওদেরকে ওটাকে কি বলে? জেরু জেলো হাই। জেরু ওই কি শেখানো হয়েছে না এমনি এমনি করে? না আমি কিছু জিনিস ইউটিউব থেকে ওকে শিখাইছি, আর হচ্ছে কিছু কথা আমাদের মুখ থেকে শিখছে। তাই? এরকম তুলে তুলে বসে থাকে, এটা করতো না, ও সবসময় একই। মিয়াও। হ্যাঁ মিয়াও মিয়াও করে ও। মিয়াও মিয়াও মিয়াও। আসো। গুড বয়।